হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওতে দেখাবো আপনারা কম্পিউটার ভয়েস কিভাবে আনবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমি কাজে চলে যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা অবশ্যই বাজেন। তো বন্ধুরা, সেই কম্পিউটার ভয়েস করতে হলে আপনাকে যে অপশনটি মানে যে ঢুকতে হবে, সেই অপশনটি হচ্ছে আপনি প্রথমে গুগলে প্রবেশ করবেন। তো বন্ধুরা, গুগলে প্রবেশ করার পর এখানে আপনার লিখতে হবে SOUND সাউন্ড অফ টেক্সট নামে একটা অপশন আছে। তো বন্ধুরা, এখানে সাউন্ড অফ টেক্সটে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার মাঝে আমরা একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধু, অবশ্যই যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এবং মজার মজার ভিডিও পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এখানে যে সাউন্ড অফ টেক্সট এখানে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার মাঝে আমরা একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে যদি আপনি যদি এখানে আপনাকে মানে যে ভয়েসটা আপনি কম্পিউটার ভয়েস করতে চাচ্ছেন, সেই ভয়েসটা আপনাকে এখানে মানে লিখতে হবে, বা অবশ্যই আপনাকে বাংলায় লিখতে হবে। বাংলায় লিখলে আপনাকে বাংলা শোনাবে। তো বন্ধুরা, এখানে আমি লিখলাম, আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে অনেক ভালোবাসি। দেখুন, এটা আমি লিখে দিচ্ছি, একটু ওয়েট। তো বন্ধুরা, দেখুন উপরে এটা লিখে দেওয়ার পর এখানে দেখুন যে ভয়েস নামে একটা অপশন আছে। তো বন্ধুরা, এখানে দেখুন যে ইংলিশ ভয়েস ইংলিশ ইউনাইটেড স্টেটস এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, যদি আপনারা বাংলা সাউন্ড নিতে চান তাহলে অবশ্যই বাঙালি বাংলাদেশ এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার এখানে সাবমিট নামে একটা অপশন আছে। তো বন্ধুরা, এখানে সাবমিট একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে তো বন্ধুরা, এখানে আপনার যে জিনিসটা দেখতে হবে, আপনি যদি ভয়েসটা শুনতে চান তাহলে অবশ্যই প্লেতে একটা ক্লিক করে দিবেন। অনেক ভালোবাসি। দেখুন বন্ধুরা, দেখুন এখানে কিন্তু সেই ভয়েসটা অটোমেটিকলি ভাবে তারা আমাদের দিয়ে আর যদি ডাউনলোড করতে চান তো অবশ্যই এখানে একটা ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখুন এটা কিন্তু ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো আবার এটা আপনি শুনতে পারেন, প্লে স্টোরে চাপ দিয়ে আপনারা এটা শুনে নেবেন। আমি আপনাকে অনেক ভালোবাসি। তো বন্ধুরা, এমন মজার মজার আরও অনেক জানার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।